not okay. All I want, and I pray, all I need are some better days. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. Cause all I want, and I pray, I believe in the better. Very good morning. Good morning from Darjeeling. Today is 9th of November. The temperature is 14 degrees centigrade and I'm at the sun deck of Muscatel Himalayan Resort. नाम थोड़ा डिफिकाल्ट है, भूल जाता हूँ कभी कभी। सामने পুরো পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে, ঝকঝকে আকাশ, আজকে ব্রাইট সানি ডে। এই সাইডটা করে পুরো কাঞ্চনজঙ্ঘার শৃঙ্গগুলো যতগুলো মানে আছে আর কি, কাঞ্চনজঙ্ঘাটা পুরোটা ভিজিবল এখান থেকে। যদিও সামনে গাছ থাকার জন্য এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ অতটা ভালো না, ওই সাইডটা থেকে একটুখানি দেখা যায়, বাট এখান থেকে সরাসরি দেখা যায় না সামনে কতগুলো বড় বড় গাছ আছে। বাট আদারওয়াইজ সামনের পাহাড়ের রেঞ্জগুলো খুব ভালো দেখা যায়। তো এই হোটেলের সবথেকে বড় অ্যাট্রাকশন বলতে এটাই, এই সানডেকটা খুব সুন্দরভাবে সাজানো, দেখতেই পাচ্ছ পরপর এরকম ট্রেন্ডি বেঞ্চ ফেঞ্চ সেট করা আছে। ইউ ক্যান হ্যাভ ইউর মর্নিং টি ব্রেকফাস্ট ওভার হেয়ার। প্ল্যান আছে আমাদের এখানেই ব্রেকফাস্টটা সেরে নেওয়ার, কারণ বাইরে গিয়ে ব্রেকফাস্ট করে ফিরে এসে তারপরে আমাদের জয়রাইডটা বুক করা আছে, ওটা ধরতে একটুখানি টাইম লেগে যাবে, হয়তো টাইমটা ম্যাচ করতে পারবো না আমরা। তো সেই জন্য এখান থেকে ব্রেকফাস্ট করে একবারে বেরোবো। So this is the property I'm staying in. This is Muscatel, Darjeeling. So you have 3 rooms here. This is the lobby area from where you can sit and take some books and read if you want. Kind of a small library. This is the view from here. So now let me take you to a room. So this is the room we have been allotted, and this is the staircase. You have a sun deck over there, beautiful. And now the room. Okay, so this is the deluxe room. A very nice ambient wooden texture and spacious enough. You have 2 chairs, 1 study table, TV, cabinet, kettle, tea, sugar, whatever, this mirror, and have a huge window. However, as of now, the only negative points which I have found in this hotel is that you don't have much view from the hotel rooms actually. This kind of room you get. Otherwise, the rooms are very good. And this is the bed. Okay, so এখানে একটা কাবার্ড আছে বড়, and this is the bathroom. Toilets, geyser. This is the bathing area. আপাতত আমরা রেডি হচ্ছি, বেরোবো লাঞ্চের জন্য। ওয়েল, অবশেষে কুঙ্গা, আজকে চান্স পেয়েছি আমরা।
আমরা ঢুকেছি 12টা নাগাদ, যথেষ্ট ফাঁকা ছিল লাকিলি। তো অর্ডার গ্লাস নুডল, এটাকে আমরা এখানে বলে ফিং, আর চিকেন স্টিম মোমোটা এখনও আসেনি। গ্লাস নুডলটা এসে গেছে। তো কুঙ্গার সম্বন্ধে তো আর নতুন করে রিভিউ দেওয়ার কিছু নেই, অল টাইম বেস্ট দার্জিলিংয়ের টিবেটিয়ান আর চাইনিজ ফুড। কুঙ্গার মোমোটা জাস্ট অসাধারণ, এত জুসি মোমো অন্য কোথাও খাইনি। আজকে খুব সুন্দরভাবে টাইমটা মেনটেন হয়েছে। কুঙ্গায় রেস্টুরেন্টটা সেরে সোজা ওখান থেকে হাঁটা পথে দার্জিলিং স্টেশনে বিফোর টাইমে ঢুকে গেছি, কোনো চাপ হয়নি। এখন এই জয়রাইডটা এনজয় করার অপেক্ষায়। এই সেই বিখ্যাত দার্জিলিং টয় ট্রেন উইথ দ্য হেরিটেজ স্টিম রাইড। এই পার্টিকুলার এই রাইডটা তো আপনারা জানবেন সবাই যে দু ধরনের চলে, একটা হচ্ছে ডিজেল ইঞ্জিন দিয়ে, একটা হচ্ছে স্টিম ইঞ্জিন দিয়ে। তো আমি স্টিম ইঞ্জিনটাকে অফ করেছি বিকজ অফ দ্যাট হেরিটেজ ফিলিং। 1:50 ছাড়বে ট্রেনটা, বাতাসিয়া লুপ হয়ে ঘুম হয়ে আবার এটা এখানে ব্যাক করবে। আমরা যেটা অফ করেছি সেটা হচ্ছে ভিস্টাডোম কোচ, যেখানে দুটো কোচ আছে, দুটোই ভিস্টাডোম কোচ। সিলিংয়েও গ্লাস লাগানো আছে, প্লাস উইন্ডোগুলো একটু বড় বড়। আই উইল শো ইউ হাউ ইট ইজ। So it started. স্টিম ইঞ্জিন হেরিটেজের জন্য তো অবশ্যই ঠিক আছে, সেদিক থেকে দেখতে গেলে অবশ্যই এটা একটা ভ্যালু আছে, বাট অ্যাট দ্য সেম টাইম এই যে ধোঁয়াটা বেরোচ্ছে ওর সঙ্গে সঙ্গে যে কয়লাগুলো উঠছে সেটা রীতিমতো ফেস করতে পারছি, আমাদের মুখে চোখে লাগছে। চলুন পৌঁছে গেছি বাতাসিয়া লুপ, এখানে 10 মিনিটের হল্ট, একটু নেমে ফটো সেশন করে নেওয়া যাক। কাঞ্চনজঙ্ঘা, বাতাসিয়া লুপ, আমাদের ট্রেন, আর গায়ের মধ্যে পুরো কয়লা আমরা। সো উই হ্যাভ রিচড ঘুম স্টেশন। এখানে 25 মিনিটের একটা ব্রেক দেয়, হল্ট। সামনে একটা রেল মিউজিয়াম আছে, ওটাকে ঘুরে আসার টাইম দেয়। সো উই আর এট ঘুম নাও, ঘুম স্টেশন। আর ঘুম স্টেশনের সঙ্গে যে
রেল মিউজিয়ামটা করা হয়েছে সেখানেই উঠছি। তো চলুন ঘুরে আসা যাক, দেখা যাক কি কি আসে। তো আমাদের জয়রাইড শেষ, জাস্ট নামলাম দার্জিলিং স্টেশনে। সব থেকে বেস্ট ছিল যে ওই হুইসেলটা, মানে ওটা শুনলেই যে কি একটা ফিলিং, গুজবাম্পস হয়, মানে বলে বোঝানো যাবে না। কিন্তু একটাই প্রবলেম, আমরা বেসিক্যালি যেই টাইমে ট্রেনটা করেছিলাম মানে রোদটা এত মুখে পড়েছে, ওইটাই খুব কষ্ট হচ্ছে। আদারওয়াইজ তো মানে অসাধারণ ড্রাইভ। শপিং করলাম, কি জিনিস জানেন তো? একটু আগে যে দোকানটা দেখলেন, শুধু চা। হ্যাঁ, না আমার অন্য আর কিছু শপিং করার নেই। সো I have purchased different varieties of teas. Obviously, not only for me, for my relatives and all. দার্জিলিংয়ে এসে চা নেব না, এটা হয় না, তাই নিয়ে নিলাম। এখন হাঁটছি, দেখা যাক। আমার ওয়াইফ ছেলেকে নিয়ে এগিয়েছে, ওর একটা খেলনা গাড়ির দরকার, অনেকক্ষণ ধরে বলছে সকাল থেকে। সেটা নিয়ে আপাতত হোটেলে, তারপরে আবার বেরোবো রাত্রে ডিনার করতে। ব্লগটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা কথাই বলবো, প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর কমেন্ট সেকশানে আপনাদের রিয়াকশানটা জানাতে ভুলবেন না, সেটা আমাকে মোটিভেশন দেয়। ভালো খারাপ যা হয় তাই বলতে পারেন, সব কিছুই আমার কাজে লাগবে ইমপ্রুভ করার জন্য ভিডিওগুলোকে। আর এটাই, যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে থাকবেন, তাহলে নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন আমার পরের ভিডিওগুলো। এখন এরকম ভিডিও আসবে আশা করছি ফ্রিকোয়েন্টলি, নয় এরকম নয় কিছু নতুন প্লেসেস বাই মোটো ব্লগিং। তো টিল দেন, বাই, টেক কেয়ার।